আমাদের লেবাননেও এরকম সময় বৃষ্টি দেখা যায় না, যেমন ইয়ার বৃষ্টির সিজন না, এই জন্য বৃষ্টি দেখা যায় না। মূলত লেবাননে বৃষ্টি আসে শীতের সময়, শীত তারাই দেখেছে ফুল গরম, গরমের ভিতরে দেখেছে আজকে বৃষ্টি। তো বৃষ্টি তো না, একদম বৃষ্টি কারে করে এই সামনে বিল্ডিং গুলো দেখা যেতেছে না বৃষ্টির কারণে, আশেপাশগুলো দেখা যেত না বৃষ্টির কারণে, পুরো অন্ধকার। মূলত বাইরে লাইটগুলো জ্বলে, এগুলো বৃষ্টি না হলে লাইটগুলো জ্বলতে, সরি অন্ধকার না হলে লাইটগুলো জ্বলে না, লাইটগুলো অন্ধকারের কারণে যেটা হচ্ছে কি পরিমাণে অন্ধকার হয়েছে, যে কারণে এদিকে লাইটগুলো দিলেও তো হয়ে যায়। এগুলো মূলত অন্ধকার না হয়ে ধরে না, এগুলো অটোমেটিক দিনে দেখে ইয়া করে বন্ধ হয়ে যায়, লাইটে জ্বলে। এই জায়গায় দেখলে বলতে হবে যে কি হারে পানি পড়ছে। এত পানি পড়তেছে যে পুরো 7 তলায় গেছে পানি। এগুলো সব এলাকায় যে এরকম পানি পড়েছে, বুঝতে পানি পড়ে পানি কেটে কি হয় যায়। Kilo sada nasıl? Kilo nasıl sada? Evet, iki de. Milyon çedik bir. Kilo. Kata wahdi yang bawa bener di. সর্বোচ্চ 10 মিনিটের মতো বৃষ্টিটা, এর ভিতরে মনে করেন এই নিরাতে যদি পানি পড়ে 7 থেকে, ঠিক আছে, তাহলে অবস্থাটা কি হতে পারে। 2 সেকেন্ড